আর তোমরা দেখো যে এটা কতটাই স্টাইলিশ দেখতে, আর ওর 10 নম্বর পা গাইস, আমি কি বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে সত্যি কথা বলতে। আর সেকেন্ড হচ্ছে আমি ওকে একটা পাঞ্জাবি গিফট করছি, আর পাঞ্জাবিটা দেখো কালারটা কত সুন্দর, আর এই কালারটা আমার খুব ভালো লাগে। আর এই কালারটা কিন্তু একটু আনকমনও আছে, আর সবজি কিন্তু ফর্সকে পরলে কিন্তু খুব ভালো লাগবে। আর আমি কিন্তু আন্দাজি করতে পারিনি যে পাঞ্জাবিটা এত ভালো আসবে। সত্যি কথা বলতে গাইস আমার কিন্তু ইউনিক কালারগুলো একটু বেশি ভালো লাগে। পাঞ্জাবিটা আমি পুরোটা খুললাম না, কারণ হচ্ছে ভাঁজটা খারাপ হয়ে গেলে আর ভাঁজ করা যাবে না। সৌভিক আমাকে গিয়ে গিফট করলো আমার বার্থডে, তুমি দেখাচ্ছি, তার আগে ভিডিওকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই দেখো এই গ্রাউন্ডটা ও আমাকে আমার বার্থডেতে দিয়েছে, আর এই গ্রাউন্ডের দাম হচ্ছে 2000 টাকা। এটা কিন্তু পুরোটাই ঘেরওয়ালা, আর এটার ভেতরে অস্ত্র কিন্তু খুব সুন্দর, এটা গ্লিটার কাজ করে, বাট এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু সামনে পড়লে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে গাইস। এই জামাটা কিন্তু প্রচন্ড ভারী, আর এটা অস্ত্র দেওয়া প্রচন্ড, বাট এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর আমার এই গ্রাউন্ডের কালারটা আর সবুজ মিষ্টি পাঞ্জাবিটা গিফট করছে সেটা কিন্তু একই কালার।